সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো চালের গুঁড়া দিয়ে টিপস সহ নরম তুলতুলে দুধ চিতই পিঠা রেসিপি। অনেকেই দুধ চিতই তৈরি করে থাকেন, কিন্তু মাঝখানে শক্ত হয়ে থাকে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। আশা করি কারো পিঠার মাঝখানে শক্ত থাকবে না। প্রিয় দর্শক, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। তাহলে চলুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। চালের গুঁড়ার সাথে স্বাদ মতো লবণ মিশিয়ে নিলাম, আর হালকা কুসুম গরম পানি নিয়ে নিলাম। দিয়ে দিলাম পানি, কুসুম গরম পানি। চালের পরিমাণ ছিল 1 কেজি চালের গুঁড়ো। হাত দিয়ে পানির সাথে ভালো করে গুঁড়োগুলো মিক্স করে দিব। মিক্স করা হয়ে গিয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম 1 ঘন্টা পর। চালের গুঁড়ার গোলাটা এই পর্যায়ে কেউ হাত দিয়ে মুথে নিতে পারেন, অথবা ব্লেন্ড মেশিনে ব্লেন্ড করে নিতে পারেন। এটা হচ্ছে একটা টিপস, পিঠা ভালোভাবে ফুলকো আর নরম তুলতুলে হয়। এই টিপস ফলো করে তৈরি করবেন, আশা করি খুব ভালো হবে। ব্যাটারটা যত নরম হবে পিঠাগুলো ততটাই ফুলকো আর তুলতুলে হয়। ব্যাটারের ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। খুব একটা বেশি ঘনও করা যাবে না, আর পাতলাও করা যাবে না। যেহেতু আমি মাটির এই পাত্রে পিঠাটা তৈরি করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। সয়াবিন তেল দিয়ে ভালো করে টিস্যু পেপারের সাহায্যে মুছে নিব তেলটা। তেলটার ধোঁয়া ওঠার পরে যখন শুকিয়ে যাবে, তখন পিঠার ব্যাটারটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে অপেক্ষা করব পিঠাটা তৈরি হওয়ার আগ পর্যন্ত। ভিডিওটি একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে যে কেউ তৈরি করতে পারবেন খুব সহজে দুধ চিতই পিঠা। আমি একটু দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা ছিদ্র যুক্ত হয়েছে আর কতটা ফুলকো। চিতই পিঠা যত ছিদ্র হবে, ততই পিঠা ভিজে ভালো নরম হয়। আগে থেকে আমি গরুর দুধ জাল দিয়ে রেখেছি। পানিটা বলক ওঠার পরে দিয়ে দিলাম গুড়। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। শিরাটা যখন বলক উঠে আসবে, তখন এই পিঠাগুলো একে একে ছেড়ে দিব। চাল যতটুকু ঠিক ততটুকু পরিমাণে গুড় দিতে হয়। পিঠাটা জাল করা হয়ে গিয়েছে। দিয়ে দিলাম দুধ, তরল দুধ। এই দুধটা দিতে হয় একদম ঠান্ডা দুধ। ঠান্ডা দুধ না দিলে ছানা কেটে যেতে পারে, তাই
দুধটা যখন ঠান্ডা হয়ে যায় তখনই দিয়ে দিতে হয় পিঠার উপর। এভাবে সারা রাত ভিজিয়ে রাখতে হয়। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।